এই গরমে প্রায় সকলের বাড়িতেই লাউ অ্যাভেলেবেল থাকে। আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে একটা সুস্বাদু লাউয়ের পায়েস রেসিপি, যেটা তোমরা খুব সহজভাবে আর খুব কম পরিশ্রমে 15 মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবে। আর কোন পদ্ধতিতে এই পায়েসটা তৈরি করলে এর স্বাদ মুখে লেগে থাকার মতন হবে, সেটাও আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটার সাথে থাকছে অনেক রকমের টিপস, যেগুলো ফলো করলে তোমরা বাড়িতে খুব সহজে এরকম পারফেক্ট লাউয়ের পায়েস তৈরি করে নিতে পারবে। নমস্কার বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আরবি স্পেশাল কিচেনে আমার সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। আমার চ্যানেলে এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য এক্ষুনি আরবি স্পেশাল কিচেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা ক্লিক করে অল অপশনটাকে অ্যাক্টিভ করে রেখো, তাহলেই আমার চ্যানেলে শেয়ার করা এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে তোমরা পেয়ে যাবে। আজকের রেসিপি একদম অমৃত স্বাদের লাউয়ের পায়েস। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা আমরা দেখে নিই। সবার প্রথমে আমি গাছ থেকে একটা কচি লাউ পেরে নিয়েছি। এই রেসিপিটা করার জন্য কিন্তু একটা কচি লাউ নিয়ে নিতে হবে। এখন আমি লাউটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই লাউটাকে এখন আমি খোসা ছাড়িয়ে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি লাউটাকে একটু পিস পিস করে কেটে নিয়েছি আর ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে আমি দানার অংশটুকু বাদ দিয়ে দিচ্ছি। লাউটার কিন্তু দানার অংশগুলো অবশ্যই বাদ দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি প্রত্যেকটা পিস থেকে এরকম দানার অংশগুলো বাদ দিয়ে দিচ্ছি আর এই শক্ত অংশটা আমি রেখে দিচ্ছি। এখন একটা গ্রেটারের সাহায্যে আমি এই লাউগুলোকে গ্রেট করে নেব। এরকম একটা ছোট গ্রেটারের সাহায্যে কিন্তু এইগুলোকে গ্রেট করে নিতে হবে। এখন আমি সব লাউগুলোকে এরকম মিহিন করে গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুন দিয়ে দেওয়ার পর হাত দিয়ে খুব ভালো করে লাউটাকে এইভাবে মেখে নিতে হবে, যাতে নুনটা খুব ভালোভাবে লাউয়ের সঙ্গে মিশে যায়। এতে কিন্তু লাউটা একটু নরমও হয়ে যাবে। এটাকে এখন 5 মিনিট পর হাত দিয়ে এইভাবে চেপে চেপে জলটা বার করে একটা পাত্রের মধ্যে আমি লাউটা নিয়ে নেব। এইভাবে হাত দিয়ে কিন্তু চেপে চেপে জলটা বার করে দিতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি পুরো লাউটা থেকে এইভাবে জল বার করে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এখন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি আর এই বাটির এক বাটি আমি সবার প্রথমে চিনিটা এরকম কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। চিনিটা অবশ্যই একটু এইভাবে ছড়িয়ে দিতে হবে। এখন আমি চিনির ক্যারামেল তৈরি করে নেব। এতে কিন্তু পায়েসের কালারটা খুব সুন্দর আসে। আশা করছি তোমরা টিপসগুলো বুঝতে পারছো, তোমাদের টিপসগুলো বুঝতে কোনো রকম অসুবিধা হচ্ছে না। এখন আমার ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে 500 গ্রাম মতন লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে আমুলের লিকুইড দুধ নিয়ে নিলাম, তোমরা এখানে যে কোনো কোম্পানির লিকুইড দুধ নিয়ে নিতে পারো। এখন একটা স্প্যাচুলার সাহায্যে আমি এই চিনিটাকে আস্তে আস্তে নাড়িয়ে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, এই সময় কিন্তু গ্যাসটাকে হাই ফ্লেমে রাখতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে আমার চিনির ক্যারামেলটা দুধের সাথে ভালোভাবে মিশে গেছে। খুব ভালোভাবে মিশে যাওয়ার পর এখানে আমি 1 বাটির মতন গুঁড়ো দুধ দিয়ে দিই। মানে যতটা পরিমাণে আমি এখানে চিনি ব্যবহার করেছি সেম পরিমাণ কিন্তু আমি এখানে গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। এতে কিন্তু পায়েসের টেস্টটা দারুণ আসে। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে গুঁড়ো দুধটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা দারুণ স্মেলের জন্য আমি এখানে 4টে এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম। এখন 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এখন দুধটা খুব ভালো করে ফুটে যাওয়ার পর এখানে আমি গ্রেট করে রাখা লাউটা এবার দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি লাউটাকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে 5 মিনিটের মতন খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এখন আমার সব উপকরণগুলো যেহেতু দেওয়া হয়ে গেছে, এখন গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে আমি পায়েসটাকে ফুটিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, 5 মিনিট পর পায়েসটা আমার খুব ভালো করে ফুটে গেছে। এখন পায়েসটা কিন্তু ঘন হয়ে গেছে। এখন আমার এইটা প্রায় রেডি হয়ে গেছে। সবার লাস্টে আমি এখানে কিছুটা কাজু কিশমিশ দিয়ে দিলাম। এখন আবারও এইটাকে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি যেই প্রসেসে পায়েসটা রেডি করলাম, এই প্রসেসটা যদি তোমরা ফলো করো, তোমরাও বাড়িতে এরকম ঝটপট খুব সহজভাবে পায়েস তৈরি করে নিতে পারবে। আর এই লাউয়ের পায়েসের টেস্টটা এতটাই দারুণ হয় যে একবার খাবে সে কিন্তু বারবার চাইবে। এখন আমার পায়েসটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন গ্যাসটাকে আমি অফ করে দেবো। এখন একটা পাত্রের মধ্যে আমি পায়েসটাকে সার্ভ করে নিচ্ছি। তো দেখতেই পেলে বন্ধুরা, কতটা কম সময় আর কতটা সহজভাবে আমি এই লাউয়ের পায়েসটা ঝটপট রেডি করে ফেললাম। আর এই পায়েসটা কিন্তু 10-15 মিনিটের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। এখন উপর দিয়ে একটু কাজু কিশমিশ দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো জিনিস দিয়ে এটাকে ডেকোরেশন করে নিতে পারো।
তাহলে আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলো। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যতটা পারবে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।